চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, একটু একটু ঠান্ডা লেগে গেছে। তো আজকে আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। আর এটা আমার একটা ভিউয়ার্স কমেন্টে আমাকে লিখেছিল, তার নাম হয়েছে আদমিন জেকাব। তো সে আমাকে কমেন্টে জানিয়েছিল যে একটা সিজনিং চ্যালেঞ্জ ভিডিও, যেটা এখন সবাই করছো, হাঁচির ভিডিও। তো সেটাই বলেছিল। তো এখন আমি ট্রাই করছি, ফার্স্ট টাইম, ঠিক আছে, ভুল টুটি হতেই পারে, একটু মানিয়ে নিও। তো বেশি কথা না বলে স্টার্ট করে দিই। আর আজকে আমি রাতেই ভিডিওটি শ্যুট করছি, ঠিক আছে। তো চলো, সবাই তো মোটামুটি করছো, আমিও একটু ট্রাই করি, দেখি কটা দিতে পারি, ঠিক আছে। তাহলে চলো। আর আমি হাঁচি দেওয়ার জন্য দেখো এখানে হয়েছে ওই যে ধূপকাঠির কাঠি নিয়ে নিয়েছি, যেটা মানে গুজে দেয় আর কি মাটিতে, সেইটা। তাহলে স্টার্ট করা যাক। কাশিস কেমন কে হ্যাঁ কথা বলিস না দুটো আমি গুনছি তোমরা গুনো। পাঁচটা ছটা এই তো সাতটা আমি কিন্তু মনে রাখছি না, তোমরা মনে রেখো, ঠিক আছে। এখন আমার মা যদি গুনে থাকে, মা বলতে পারবে পরে। চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ও মা গো, মাথা তালুমালু জ্বলে যাচ্ছে। আমি চোখ খুলতে পারছি না। ও মা গো, ঠান্ডা যা একটু কম ছিল, আজকে পুরো লেগে গেল ঠান্ডা। বাবাকে আমার খুব কষ্ট হচ্ছে।
কাঠির খোঁচাতে একটাই আসছে। আর হচ্ছে না, একটু তাও ট্রাই করি। ভিডিও তো এখনো 10 মিনিট হয়নি, 10 মিনিটের কমই করব। ও মা, মা গো। আর হচ্ছে না তো, তোমরা গুনে কিন্তু আমাকে বলবে। ও মা, আর পাচ্ছি না, আমার অবস্থা কেন সেটা। তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর অলরেডি ফুল ঠান্ডা লেগে গেছে আজকে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। নিশ্চয়ই মজা পেয়েছো ভিডিওটা দেখে, তো কমেন্টে জানিও, ঠিক আছে? আর কটা হাঁটছি দিলাম সেটাও কমেন্টে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা বাই বাই, ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় ভালো থাকবে, ঠিক আছে? গুড নাইট, টাটা।